হ্যালো গাইস, সুমিতার রান্না করে স্বাগতম। আজকে আমি আরেকটা নতুন রেসিপি নিয়ে আসছি। তাহলে দেখেন আমার রেসিপিটি। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তাহলে দেখেন আমি দুধ পুলি বানিয়েছি। দুধ পুলির মধ্যে কি কি লাগতেছে দেখেন: নারকেল, গুড় আর চালের গুঁড়ো, আটা। আমি নারকেল আর গুড়গুলো একসাথে চিনি দিয়ে মেখে তারপর একটা চুলার মধ্যে তুলে দেব। দেখেন এভাবে আমি মেখে নিচ্ছি। একটা কড়াইয়ের মধ্যে আমি তুলে দিচ্ছি চুলার মধ্যে। দেখেন হয়ে গেছে, আমি নামিয়ে ফেলতেছি। একটু লাল লাল হয়ে গেলে নামিয়ে ফেলবেন। তারপর একটা কড়াইয়ের মধ্যে আমি পানি দিয়ে দিলাম, এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম আধা চামচের মতো। তো গুঁড়িগুলো আমি সিদ্ধ করে নেব। সিদ্ধ করে আমি একটা ডো তৈরি করব। চালের গুঁড়া আটা একসাথে মিক্স করে দিয়েছি আমি। আপনারা শুধু চালের গুঁড়া বা আটা দিয়ে করতে পারেন বা ময়দা দিয়েও করতে পারেন। তারপরে এগুলো আমি একটু মেখে নেব ভালোভাবে, একটু ভালোভাবে মধ্যে নেব। মধ্যে নিয়ে তারপরে একটা রুটির মতো করে তারপর পুলি পিঠাগুলো বানিয়ে ফেলবো। দেখেন এভাবে সবগুলো পিঠা এভাবে আমি একটা চামচে দিয়ে ছোট ছোট করে বানিয়ে নেব সবগুলা এক এক করে। এই তো দেখেন এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। তারপর একটা ফ্রাই প্যান গরম করে নিচ্ছি, এর মধ্যে এগুলো দিয়ে দেব। একটু হালকা গরম করে নেব, দাগ না দিলে হয় বা হালকা দাগ লাগলেও ভালো লাগে। আমি হালকা হালকা করে একটু তেল ছাড়া শুকনা খোলায় একটা একটা করে উল্টিয়ে দেব। এই দেখেন একটু শক্ত হওয়ার জন্য এটা। তারপরে এভাবে আমি রেখে সবগুলো এভাবে হালকা দাগ লাগলে নামিয়ে ফেলবো। এই দেখেন নামিয়ে ফেলছি সবগুলো এভাবে করে নেব। এখন একটা পাইপের মধ্যে আমি দুধ গরম করে নেব, এর মধ্যে দিয়ে দেব চিনি 1 কাপের মতো। তার পুলি পিঠাটা একটু মিষ্টি হয়। তারপরে আমি দুধগুলো ভালোভাবে জাল দিয়ে নেব, একটু লবণ দিয়ে দেব, 2টা এলাচ দিয়ে দেব। এভাবে আমি সবগুলো দিয়ে দেখেন ভালোভাবে ফুটে আসলে তারপর আমি পিঠাগুলা একটা একটা করে এভাবে দিয়ে দেব। তারপর কিছুক্ষণ রেখে এভাবে তারপর নামিয়ে ফেলবো। এই দেখেন ফুটে আসলে আমি আর একটু ফুটে আসলে পিঠাগুলা নামিয়ে ফেলবো। এই দেখেন কিছুটা হয়ে গেছে, আর কিছুক্ষণ পর রেখে আমি এই পিঠাটা নামিয়ে ফেলবো। এর মধ্যে উপরে একটু নারকেল ছিটিয়ে দিয়ে আমি নামিয়ে ফেলবো। দেখেন আমি একটা ঢাকনা দিয়ে রেখেছি, একটু করে ঢাকনাটা তুলে দেখছি আমার পিঠাটা হয়ে গেছে। একটু নারকেল ছিটিয়ে দিয়ে উপর দিয়ে তারপর নামিয়ে ফেলবো। এই দেখেন আমার পিঠাগুলো হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। পিঠাগুলো অনেক নরম হয়েছে, দেখেন কেটে আপনাদেরকে দেখাচ্ছি। সবাই ভালো থাকবেন, আজকের মতো রাখলাম।